আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো অনেক দিন পর আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো চলে এসেছি একটি ফ্রিজ কেনার জন্য। টোটালি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম আমি। আমার একটা ফ্রিজ ছিল যেটা একদমই ছোট ছিল, ওইটা আসলে হয় না, আস্তে আস্তে পরিবার বড় হইতেছে সেজন্য। তো বাচ্চার বাবাকে বলেছিলাম যে আমার একটা ডাবল ডোরের ফ্রিজ লাগবে। আসলে মজার ছলেই বলেছিলাম, অতটা গুরুত্ব দিয়ে বলি নাই। তো দেখলাম যে পরে না ওরও আর কি এই বিষয়টা মাথায় রেখেছে। তো হুট করেই বের হয়ে পড়েছি ফ্রিজটা দেখার জন্য। ভাবি নাই যে আমি ফ্রিজটা নিয়ে যাব। তো এসে তার 2 দিন আগে আর কি এসেছিলাম, এসে ফ্রিজ দেখে গিয়েছিলাম, যেটা ডিসপ্লে করা ছিল শোরুমে। তো ওইটা দেখে আর কি আমার কাছে মনে হয়েছে যে একটু পুরাতন পুরাতন হয়ে গেছে, যেহেতু অনেক মানুষই আসে শোরুমে, এসে এসে দেখে খুলে ছুঁয়ে এই করে যায়। তো ওনাদেরকে যখন বললাম যে আমাকে একটা ইনটেক ফ্রিজ দেওয়ার জন্য, তো শোরুমের ভাইয়াটা বলেছিল যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, 1 সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। তো ভাগ্য খুবই ভালো ছিল বিধায় তার 2 দিন পরে আর কি ফোন দিয়েছিল যে ফ্রিজটা চলে এসেছে। তো সাথে সাথেই এসেছিলাম ফ্রিজটা নেওয়ার জন্য, খুব এক্সাইটিং ছিলাম। পরে এই তো ফ্রিজটা নিয়ে আসলাম বাসাতে। এই যে চলে এসেছে, এটা আর কি এলজি বাটারফ্লাই শোরুমের একটি ফ্রিজ, ডাবল ডোর, সাথে ওয়াটার ডিসপেন্সারও ছিল। দেখে আর কি ইউনিক লেগেছে আমার কাছে। তো এটা প্রায় 3-4 মাস আগের একটি ভিডিও, তো এডিট করা হয় নাই, এই জন্য আর কি ভিডিওটা দেওয়া হয় নাই। তো এই যে অনেক কষ্ট করছিল ওনারা, আমরা তো ভাবছিলাম যে কিভাবে সম্ভব, একজন দেখেন এত বড় ফ্রিজটা উনি নিজেই নিয়ে আসছিল। বাসার গেটটাও আর কি ছোট, অনেক কষ্ট করে আর কি ঢোকানো লাগছে ফ্রিজটা। মানে বড় গেট হইলে পরে তাড়াতাড়ি করে ঢোকানো যায়, বাট আমার বাসাটা যেহেতু 2 রুমের একটা ছোট্ট একটা বাসা, চাইলেও এখান থেকে বের হতে পারবো না, কারণ এটা একটা কোয়ার্টার বাসা। তো এই ছোট্ট 2 রুমের পাখির বাসাটাকে আমি একটু একটু করে মনের মতো করে গুছিয়ে নিচ্ছিলাম। তো ফ্রিজটা আর কি অনেক কি বলবো, আসলে এটা আমার একটা স্বপ্ন ছিল। তো যাই হোক, আল্লাহ পাক আমার স্বপ্নটা পূরণ করেছেন, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার থেকে আমার বাচ্চা কাচ্চা অনেক বেশি এক্সাইট ছিল। এই যে দেখেন, ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, কারণ এইটুকু ফুটেজ আমার ছেলেকে বলেছিলাম নেওয়ার জন্য, ও একদম নড়াইতে নড়াইতে অবস্থা খারাপ করে দিয়েছে। তো এই যে বাসায় অনেক কষ্টের পরে ঢোকানো হয়েছে। তো সেট আপ করার পরে আর কি এইটুকু ফুটেজ নিয়েছিলাম, অনেক কাজ ছিল সেদিন। এই যে এ পাশের এটা পুরাটাই নর্মাল, আর ও পাশেরটা একদম ডিপ। তারপরে আর কি ফ্রিজটা যেহেতু সুন্দর করে অর্গানাইজেশন করব, সেজন্য পরে একবার বাজারে গিয়েছিলাম যে এই বাস্কেটগুলো কিনবো। তো প্রায় সবগুলো দোকান দেখেছিলাম, বাট কোথাও পাচ্ছিলাম না। তো আমি এটা চাঁদপুরের একটা মার্কেট ছিল, 99 টাকার একটা, 1 টাকা থেকে শুরু করে 99 মার্কেট আর কি। তো ওইখানে আর কি এই বাস্কেটগুলো আমি দেখেছিলাম, পরে দেখা মাত্রই এই এই কয়টাই ছিল, আর এর চেয়ে বেশি ছিল না। তো যে কয়টা ছিল সেই কয়টাই নিয়ে চলে এসেছি। সামনাসামনি আরও অনেক সুন্দর ছিল, এখনও সুন্দর করে ফ্রিজটা অর্গানাইজেশন করি নাই, কোনো রকমে আর কি চলছে। তো সুন্দর করে অর্গানাইজেশন করার পরে অবশ্যই একটা ভিডিও নিয়ে আসব। তো
অনেক দিন পরে যেহেতু ভিডিওটা করছি, সবাই আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। আর সুন্দর সুন্দর কমেন্ট, লাইক করবেন প্লিজ। ভিডিওটা বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। এই যে বাস্কেটের উপরের খাপগুলো আর কি একটু বাঁকা বাঁকা হয়ে গিয়েছিল। আসলে অনেক দিন আগে কিনেছিলাম, ওরকমভাবে বেরও করা হয় নাই আর ভিডিও করা হয় নাই। তো আজকে ভাবলাম যে না, একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো তারপরে আর কি এটা সবগুলো নামিয়েছি আজকে। তো এই যে একটা ঝুড়ির মধ্যে আমি এই ডিমগুলো রেখে ফ্রিজে রেখে দিব, এই জন্য রাখছিলাম। অবশ্যই বলবেন বাস্কেটগুলো কেমন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমি অনলাইনে প্রায় এগুলো দেখেছি, বাট এখানে কোথাও আরএফএলের কোনো শোরুম নেই। শোরুম থাকলে হয়তো আরও অনেক ইউনিক বাস্কেট আমি কিনতাম, বাট যে কটা পেয়েছি সেই কটা নিয়ে এসেছি। আর এই যে এই বড় বাস্কেটের মধ্যে এই খাবারগুলো, বিস্কিট আছে, চানাচুর, এগুলো সব অর্গানাইজেশন করে রেখে দিচ্ছি। খুবই কাজের জিনিস আসলে এগুলো। পরে দেখলাম যে বাস্কেটের মধ্যে চানাচুরটা আটতেছে না, পরে আমি থাক, সমস্যা নেই, একটা জারের মধ্যে রেখে দেই। পরে তো এগুলো রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই। অনেক দিন পরে ভিডিওটা নিয়ে এসেছে আপনাদের মাঝে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর এই যে এই মোয়াগুলো আমার খুব ভালো লাগে, চিড়ার মোয়া আর কি। শীত আসলে পরে আমার অনেক খাওয়া পরে কেনা হয় বাসায় আর কি। আর এই কাচের জারটার মধ্যে কিছু হাদিয়া পেয়েছি, এই খেজুরগুলো। তো ভাবলাম যে এইগুলোও রেখে দেই। সৌদি আরব থেকে একজন এসেছেন আর কি, তো জিসানের বাবার অফিসে দিয়ে গেছেন। তো ভাবলাম যে এগুলোও রেখে দেই। আমার তো খেজুর খুব পছন্দ, আমি যখন তখনই খাই, আমার খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।